উটি ট্রিপের লাস্ট দিনটা রেখেছিলাম শপিং আর নীলগিরি মাউন্টেন রেলের জন্য। ভারতের কিছু অতীব সুন্দর রেলপথের মধ্যে অন্যতম এই উটি টু মেট্টুপাল্লাম রেল রুট। আমরা উটি থেকে কুন্নুর অবধি যাবার প্ল্যান করেছি। গতকাল অ্যাডভান্স টিকিট পাইনি, তাই একটু আগেই এসে পড়লাম বিকেল 5:30টার ট্রেনটার জন্য। লম্বা কিউ, বিকেলের ট্রেনটা কুন্নুর অবধিই যায়, তাই লাইনে অলমোস্ট সবাই ট্যুরিস্ট। দুপুর 2টোর ট্রেনটা মাট্টুপাল্লাম যায়। ট্রেনগুলোতে দুটোই ক্লাস, ফার্স্ট ক্লাসের টিকিট 270 টাকা আর সেকেন্ড ক্লাসের টিকিট 80 টাকা কুন্নুর অবধি। টিকিট পেয়ে গেলাম, এসে গেল বৃষ্টি, আর ঠান্ডায় বৃষ্টির মধ্যে গরম ফিল্টার কফির আনন্দটা কিন্তু একটা অন্য লেভেল। স্টেশনের মধ্যেই রয়েছে একটা হেরিটেজ সংগ্রহশালা। নানা ধরনের রেলওয়েজের পুরনো জিনিসপত্র আর ছবি রয়েছে এই ছোট্ট মিউজিয়ামটাতে। বাকি যাত্রীরাও আমাদের মতো এদিক ওদিক করেই সময় কাটাচ্ছিল। অবশেষে ট্রেনের দেখা মিলল, 20 মিনিট লেট। এখন ট্রেনে ওঠার পালা। এই যাত্রাপথের ভিডিওটায় আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড এডিট বা ফেড করছি না, কারণ ট্রেনে চলার আওয়াজটা তুলে ধরতে চাইছি আপনাদের জন্য। কুন্নুর অবধি আমি বেশি কথা বলছি না, আপনারা এই জার্নির দৃশ্য এনজয় করুন। এই 20 কিলোমিটারের রাস্তায় মাঝে পড়বে 4টি স্টেশন: লাভডেল, কেটি, আরভানকাদু, ওয়েলিংটন, তারপরে কুন্নুর।
ওয়েলিংটন পৌঁছাতে সন্ধ্যা নেমে আসলো। এরপর থেকে বাকি ভিডিওটা খুব লো লাইটে থাকবে, তবুও আমি সন্ধ্যার কুন্নুরের দৃশ্য তুলে ধরব। খুব রোম্যান্টিক একটি স্টেশন, মনে হচ্ছে যেন সেই কলোনিয়াল এরাতে পৌঁছে গেছি। সঙ্গে একটা পাহাড়িয়া ঠান্ডা মিষ্টি সর্বদা রয়েছে, তার উপর কুয়াশা আর বৃষ্টি। আজ আর ফেরার ট্রেন নেই। কুন্নুরের একটা অন্য অনুভূতি, না আসলে ঠিক বোঝাতে পারবো না। চাইলে 2-3 দিন কুন্নুরের কোনো চা বাগানে বা জঙ্গলে কোনো রিসর্ট বা হোমস্টেতে নিরিবিলিতে সময় কাটাতে পারেন। আমরা আজ রাতেই বাস ধরে ফিরে যাব উটিতে। কুন্নুর আসলে এই হেরিটেজ ইন্ডিয়ান বেকারিটাতে অবশ্যই ঘুরে যাবেন। আগামীকাল উটি থেকে ফিরে যাব ব্যাঙ্গালোর, তবে সেই যাত্রাপথও অসাধারণ। তাই অবশ্যই দেখুন আমাদের পরের ভিডিও উটি টু ব্যাঙ্গালোর। আর প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। থ্যাংক ইউ।